করতেছি। ও ফার্স্ট অফ অল গুড মর্নিং। আমি মাত্র ঘুম থেকে উঠলাম অ্যান্ড এখন গুড মর্নিং না, 12টা বাজে, 12:10 বাজে। সো গুড আফটারনুন বলা যায়, বাট আমি এখন ঘুম থেকে উঠেছি। গুড মর্নিং অ্যান্ড দেখতে পাচ্ছি এখানে কি ঠান্ডা হাওয়া। আই মাস্ট সে বাংলাদেশে আমি ফার্স্ট মানে এখানে আসার পর এত ঠান্ডা এক্সপিরিয়েন্স করছি, কারণ এখানে ঠান্ডা নেই বলতেই চলে। ঠান্ডার দিনে ঠান্ডাই পড়ে না। আজকে একটু হাওয়া, আজকে শীতের জামা কাপড় পরা যায় বলতে গেলে। অ্যান্ড আমরা যেরকম শিলিগুড়ির মানুষ, আমরা তো শীত বলতে শীতের জামা কাপড়। সো আমিও নিয়ে এসেছিলাম ভরে ভরে শীতের জামা কাপড়, বাট একটাও পরা হয়নি। সো আমি আবার প্যাক করে শিলিগুড়ি ইন্ডিয়া নিয়ে যাবো। সে কী করবো, বাট এই শীতটা তো ফ্লপ হয়ে গেল, বাট দ্য ভ্যাকেশন ইজ টু গুড। সো আজকে দেখতে পাচ্ছ এখানে বৃষ্টি হচ্ছে। দুদিন পর চলে যাবো তো শিলিগুড়ি, তার জন্য এখানে এখন শীতের জামা কাপড় পরে ওয়েদার দিয়েছে, সব বুঝি। সকালে কালবৈশাখী ঝড়ও দেখলাম, বাংলাদেশের শীত দেখলাম, ঠান্ডা দেখলাম, গরম দেখলাম, সরি ঠান্ডা শীত দেখলাম, গরম দেখলাম, বৃষ্টি দেখলাম, কালবৈশাখী ঝড়ও দেখলাম, যেটার জন্য বাংলাদেশে কালবৈশাখী ঝড়। হ্যাঁ, খুব ভালো লাগলো, জার্নিটা খুব ভালো ছিল। সো এখন আমরা এনজয় করে একটু বৃষ্টি। নমস্কার।